গত বছর জানুয়ারিতে পি.কে. হালদারের বিরুদ্ধে ২৭৫ কোটি টাকা অবৈধ সম্পদ অর্জন ও পাচারের অভিযোগে একটি মামলা করে দুদক। এই মামলার অগ্রগতির বিষয়ে দুপুরে গণমাধ্যমে বিভিন্ন তথ্য জানিয়েছে দুদক সচিব ড. মোহাম্মদ আনোয়ার হাওলাদার। জানান, প্রায় ৩.৫ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে বিদেশে পালিয়ে থাকা প্রশান্ত কুমার হালদার ওরফে পি.কে. হালদারের অনিয়মের সঙ্গে ৬২ জনের সম্পৃক্ততা পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই মধ্যে তাদের কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানান দুদক সচিব। এই ৬২ জনের কাছ থেকে এখন পর্যন্ত ১,০৫৭ কোটি ৮০ লাখ টাকা দুদক জব্দ করেছে বলেও তিনি জানিয়েছেন। অবৈধ সম্পদের মাধ্যমে বাড়িঘর করেছেন বলে জানা যাচ্ছে। তাদের ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। তারা এই বিষয়টি স্থানীয়ভাবে জেনে তাদের স্ব এজেন্সির মাধ্যমে বা আমাদের দূতাবাসগুলোর মাধ্যমে তারা আমাদেরকে অবহিত করবে, এই জন্য তাদেরকে পত্র দেওয়া হয়েছে। এই মামলার তদন্তে নেমে বুধবার পি.কে. হালদারের ঘনিষ্ঠ সহযোগী অবন্তিকা বড়ালকে গ্রেপ্তার করে ৩ দিনের রিমান্ডে নিয়েছে দুদক। এর আগে গত ৪ জানুয়ারি পি.কে. হালদারের আরেক ঘনিষ্ঠ সহযোগী শঙ্খ ব্যাপারীকে গ্রেপ্তার করা হয়। স্ত্রীকে অবৈধ সম্পদ অর্জনে সহায়তা করে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। বিদেশে পলাতক পি.কে. হালদারকে গ্রেপ্তারে এরই মধ্যে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তার মা লীলাবতী হালদার ও ২৫ সহযোগীর দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে হাইকোর্ট। তাপস সরকার, নিউজ ডেস্ক, দেশ টিভি।